হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি কাসকি মাছ রান্না করে খাই সেটা। তো আমি কাসকি মাছ রান্নার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, কাঁচা টমেটো, 4-5টি কাঁচামরিচ এবং ধনেপাতা। এই পেঁয়াজ কষানোর জন্য আমি নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো এবং বাটা মশলা নিয়ে নিয়েছি আদা এবং রসুন। তো দেখা যাক আমি চিংড়ি মাছটা কিভাবে প্রসেস করে রান্না করি। তো ভিউয়ার্স, এখন আমি এখানে নিয়ে নিয়েছি কাসকি মাছ দুটো, এক প্যাকেট। তো তেল গরম করে আমি এখানে অলরেডি তেল দিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম করে তো আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের সাথে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর জন্য আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং অপেক্ষা করব তেলটা যেন উপরে ভেসে ভেসে উঠে এবং ভালো করে যেন মশলাটা কষানো হয়, তাহলেই খেতে অনেক সুস্বাদু হবে। মশলাটা যত কষানো হবে ততই খাবারটা খেতে মজা। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আমার ধুয়ে রাখা মাছগুলো ছেড়ে দেবো, কাসকি মাছগুলো। এটা চাইনিজ দোকানে কাসকি মাছ। তো এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নিব এবং প্রয়োজন হলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো আমি কিছু সময়ের জন্য ঢেকে দিয়েছিলাম মাছগুলো। তো এখন একটু নেড়ে চেড়ে নিব, দেখবো পানি কতটুকু আছে। তারপর আমি পানিগুলো যখন শুকিয়ে আসবে তখন আমি ধনেপাতা এবং টমেটো অ্যাড করে নিব। তো দেখা যাচ্ছে আমার তরকারি পানি খানিকটা শুকিয়ে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব আমার টমেটোগুলো, তারপর আমি দিয়ে দেবো ধনেপাতাগুলো। ধনেপাতা, কাঁচামরিচ এবং টমেটো একসাথে দিয়ে 5 মিনিটের মতো রাখবো। রেখে তারপর আমরা পরিবেশন করব। হ্যালো ভিউয়ার্স, এই তো 5 মিনিট রান্না করার পর হয়ে গেল আমার বাঙালি স্টাইলে চাইনিজ কাসকি মাছ। এই ইয়ামি সুস্বাদু কাসকি মাছ দিয়ে 1 প্লেট ভাত আপনি অনায়াসে খেয়ে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে রাখি। আল্লাহ হাফেজ।